আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল টাবু ব্লগ ইন জাপান। আমি টাবু বলছি জাপান থেকে। আশা করছি সবাই আপনারা অনেক ভালো আছেন। মাশাআল্লাহ, আমিও ভালো আছি। আর আজকে নিয়ে আসলাম আমার নতুন আরেকটি ব্লগ। আর আজকে এসেছি আমার ছেলেকে নিয়ে বাস এবং ট্রেন মিউজিয়ামে। এই বাস এবং ট্রেন মিউজিয়ামটি কাওয়াসাকি সিটির মিয়াজাকি দাই স্টেশনের অবস্থিত। বাচ্চারা এসে এখানে অনেক এনজয় করতে পারে এবং বড়রাও এখানে বিভিন্ন ধরনের খেলনা কার, ট্রেন এসব চালাতে পারে। আবার বিভিন্ন ধরনের একদম অরিজিনাল অনেক আগের বাস, ট্রেন এটা সচক্ষে আমরা দেখতেও পারি। এবং এখানে আসলে অনেক এন্টারটেনমেন্টের ব্যবস্থা আছে। বাচ্চারা অনেক এনজয় করবে, এখানে আসলে অনেক কিছু জানতেও পারবে। তো আমার তো খুবই ভালো লাগলো। আশা করছি আপনারাও এখানে বেড়াতে আসবেন যারা জাপানে আছেন এবং যারা জাপানের বাইরে থেকে ঘুরতে আসবেন। এটা বাচ্চাদের জন্য অনেক বেশি এনজয়মেন্টের একটা জায়গা। তো ফ্রেন্ডস, আপনারা এনজয় করতে থাকুন আর দেখতে থাকুন আমার ব্লগটি।
ফ্রেন্ডস, আজকের ব্লগ আমার এই পর্যন্তই। তো ফ্রেন্ডস, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।